হ্যালো বন্ধুরা, প্রয়াসের রান্নাঘরে আপনাকে স্বাগত। আজকে আমরা বানাবো চিকেন বিরিয়ানি। এখানে বাসমতি চাল ধুয়ে রাখা আছে, তারপরে এখানে মাংস ম্যারিনেট করে রাখা আছে। আমি এখানে বেরেস্তার জন্য ভেজে নিয়েছি পেঁয়াজ, গোল্ডেন কালারের হয়ে আছে। এটা পেঁয়াজটা আমি ভেজে রেখেছি। এরপরে আমি মাংসটা রান্না করব। এখানে আমি দিয়ে দিব 2টা শুকনো লঙ্কা, তারপরে একটু এলাচ, আর এরপরে দিয়ে দেবো আমি পেঁয়াজ। ভাজা হয়ে গেছে। আমি এখানে অর্ধেকটা দিলাম টমেটো, কুচ করে রাখা আছে। এরপরে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মাংসটা দিয়ে দেবো। এরপরে আমি এখানে মাংসটা দিয়ে দেবো। মাংসতে সব কিছু দেওয়া আছে। এবার এটা আমি একটু নেড়ে এটাকে ঢেকে দেবো। মানে এটা রান্নাটা হতে থাকবে। আমার মাংসটা হয়ে আসছে। এর মধ্যে আমি একটু দিব বিরিয়ানির মশলা। 1 চামচ দিয়ে দিলাম আমি বিরিয়ানি মশলা। আমি দিয়ে দিব চিনি। আদা, রসুন, জিরা, ধনিয়া পেস্ট করে সেটাও আমি ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেট করার সময় সব মশলা আমি দিয়ে দিয়েছি। এবার আমি শুধু বিরিয়ানি মশলাটা দিলাম আর একটু চিনি দিয়ে কষে এটাকে নামিয়ে রেখে বিরিয়ানিটা দমে বসাবো। আমার মাংসটা রান্না হয়ে গেছে। কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। এরপরে বিরিয়ানিটা আমরা দমে বসাবো। বিরিয়ানি এখানে ভাতটা আমি ফুটতে দিয়েছি। এই যে এখানে 2টা তেজপাতা আর এই পুটলিটাতে কিছু বিরিয়ানি মশলা দেওয়া আছে। এইভাবে এই ভাতটা আমি 80% সিদ্ধ করব। হালকা লবণ, জল আর হলুদ, একটু তেল দিয়ে সিদ্ধ করে ভেজে নেওয়া হয়েছে। ভাতটা ফুটিয়েছিলাম সেই হাঁড়িতে আমি এবার লেয়ারে বসাবো। এখানে আমি ঘি দিয়ে নিয়েছি। এবার এটাকে লেয়ারে বসাবো। চালটাকে আমি 80% সিদ্ধ করেছি। এরপরে আমি উপরে বিরিয়ানি মশলা দিলাম, তারপরে বেরেস্তা, এরপরে দিয়ে দিলাম 3-4টা আলু। আমাদের 3টা লেয়ার হয়ে গেছে সাজানো। এরপরে মিঠা আতর দিয়ে দিব। এখানে দুধ দিয়ে জাফরান ভেজানো ছিল, দিয়ে দিলাম জাফরান। এরপরে আমি এখানে কেওড়া জল দেব। আর উপরে
ঘি ছড়িয়ে দেব। এটা এবারে আমি দমে বসাবো। গোলাপ জল দেওয়া হয়েছে, এখানে আছে আমার সামান্য গোলাপ জলটা আমি ছড়িয়ে দিলাম। এরপরে এটাকে আমি দমে বসাবো। বিরিয়ানিটা আমি আধা ঘন্টা এখানে দমে বসিয়ে রাখবো।